এবার আমরা পৌঁছেছি সেই স্মরণীয় মুহূর্তে। ভেবে দেখুন, একই মঞ্চে বাংলার গানের জগতের দুই বিশিষ্ট প্রতিভা। আমরা বিশ্বাস করি বাংলা গানের ভবিষ্যৎ একদিন এদের হাত ধরে আলোয় আলোকময় হয়ে উঠবে। প্রথমেই মোহনবাবুকে অনুরোধ করব শুভ্র শঙ্করের হাতে মানপত্র, পুরস্কার এবং পুষ্পস্তবক তুলে দেওয়ার জন্য। এরপর পুরস্কার তুলে দেওয়ার পালা মেঘলা সেনের হাতে। সারা বাংলার সঙ্গীত প্রতিযোগিতার প্রথম স্থানাধিকারী মেঘলা প্রতিটি বিষয়ে হাইয়েস্ট স্কোর করে যে আজ এই জায়গায় পৌঁছেছে। মেঘলার হাতে পুরস্কার তুলে দেবেন আমাদের শ্রদ্ধেয়া দিদি কঙ্কনাদিকে। অনুরোধ করব সেই সম্মান, সেই মানপত্র তুলে দেওয়ার জন্য। মোহন সেনগুপ্ত এবং কঙ্কনা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ। আপনারা নির্ধারিত আসন গ্রহণ করুন। তবে হ্যাঁ, শুভ্র শঙ্কর এবং মেঘলা, তোমাদের কিন্তু ছুটি নেই। সামনে যারা বসে আছেন তারা তোমাদের কথা শুনতে চান, অবশ্যই গানও শুনতে চান। তো একটু অপেক্ষা করতে হবে। যদি চাও অবশ্য বসার ব্যবস্থা করতে পারি। বুঝতে চাও? বেশ। শুভ্র শঙ্কর বা মেঘলা দুজনের কাছে এটা তো অবশ্যই একটা স্মরণীয় দিন, কারণ সারা বাংলার নিরিখে ওরা প্রথম এবং দ্বিতীয়। যেটা জানতে ইচ্ছে করছে শুভ্র শঙ্করের কাছ থেকে যে আজকের এই দিনটার অনুভূতি তার কাছে কি রকম। সঙ্গে অবশ্যই একটা পছন্দের গান, তোমার পছন্দের গানই শুনতে চাইব। তারপরে অবশ্য গান নিজের পছন্দের। নমস্কার। প্রথমেই আজকের এই দিনটির জন্য আপনাদের সবার কাছে আমার কৃতজ্ঞতা আর প্রণাম। আমার সঙ্গীত জীবনের আলো, আমার শিক্ষিকা, চিরকাল আড়ালে থাকা একটা মানুষ, যার নামটা আপনাদের সবার সামনে তুলে ধরার নিষেধাজ্ঞা রয়েছে আমার ওপর। কিন্তু এটুকু বলতে পারি, আজ আমি যতটুকু অর্জন করেছি সবটাই তার জন্য। তাকে শত কোটি প্রণাম আমার। তিনি আড়ালে থেকে আমাকে এই জগৎটা দেখিয়েছেন, চিনিয়েছেন। আমি তারই গান গাই আর তারই সুরে পথ চলে। কিন্তু আমাদের যে তার নামটা জানতে খুব ইচ্ছে করছে। খুব স্বাভাবিক। সবার আড়ালে থেকে যে মানুষটি সযত্নে সলতে পাকিয়েছেন, যে সলতের স্নিগ্ধ আলোয় এখন আলোকিত চারপাশ, তার নামটা জানাটা যে খুব জরুরি। আমি তার অনুমতি ছাড়া জীবনে কোনোদিন কোনো পা ফেলিনি। তাই আজকে তার নিষেধ অমান্য করে তার নামটা আমি আপনাদের সামনে তুলে ধরতে পারছি না। আমায় ক্ষমা করবেন। আমি জানি না তিনি কেন আড়ালে থাকেন, কিন্তু তা বলে তার ইচ্ছের অসম্মান তো করতে পারি না। তাই আবার আপনাদের কাছে আমি মাপ চাইছি। আজকের দিনটা আমার কাছে জানতে চাওয়া হয়েছিল আমি কিভাবে দেখছি। সত্যি আজকের দিনটা আমার কাছে একদম আলাদা, একদম অন্যরকম। যে আলোর কাছাকাছি পৌঁছানোর জন্য আমি একদিন হাঁটতে শুরু করেছিলাম, আজ সেই আলোর কাছাকাছি এসে আমি দাঁড়িয়েছি। কিন্তু আমার শিক্ষিকা কি বলেন জানেন? আলোর কাছাকাছি এসে দাঁড়ানোটাই বড় কথা নয়,
নিজে আলো হয়ে ওঠাটাই বড় কথা। তাই আমি এরপর থেকে নিজে আলো হয়ে ওঠার সাধনা করব। বড় ভালো বললো ছেলেটি। কার কাছে শিখেছে বলো তো, মানে যার কাছে শিখেছে তার নামটা বলতে চাইলেন? কি জানি। দেখেছো, ছেলেটা কিন্তু একটা না বলা কথা সকলের সামনে তুলে ধরলো। তাই তো দেখছি বৌমা। তবে এবার কিন্তু খুব জানতে ইচ্ছে করছে, জানো এর পিছনের আসল রহস্যটা কি। সে তো নিশ্চয়ই, কিন্তু কে এই ছেলেটা শিক্ষক, আর তার নাম বলাই বা বারণ কেন? কি সুন্দর করে কথা বলল, আমি যেরকম কিছুই বলতে পারবো না। আপনাদের এবং আমাদের অনুরোধে শুভ্র এবার একটা গান শোনাবে, ওর পছন্দের গান। আর আমরা এখন জানি যে এ গান শুধু শুভ্রর গান নয়, আরও একজনের গান। তাই শুধু সে গান আমরা শুনব না, আড়াল থেকে আরও একজন শুনবেন যার নাম আমরা কেউ জানি না। তাই শুভ্রর গান আমরা শুনব, সবাই শুনব, তাকেও শোনাবো এবার। আপনাদের অনুরোধে সকলকে প্রণাম জানিয়ে আমি আমার গান শুরু করছি। कहीं दूर जब दिन ढल जाए, सांझ की दुल्हन बदन चुराए चुपके से आए। कहीं दूर जब दिन ढल जाए, सांझ की दुल्हन बदन चुराए चुपके से आए। मेरे ख्यालों के आंगन में कोई सपनों के दीप जलाए, दीप जलाए। कहीं दूर जब दिन ढल जाए, सांझ की दुल्हन बदन चुराए चुपके से आए। कभी यूं ही जब हुई बोझल सांसें भर आई, बैठे बैठे जब यूं ही आंखें। कभी यूं ही जब हुई बोझल सांसें भर आई, बैठे बैठे जब यूं ही आंखें। तभी मचल के प्यार से चल के छुए कोई मुझे पर नजर न आए, नजर न आए। कहीं दूर जब दिन ढल जाए, सांझ की दुल्हन बदन चुराए चुपके से आए। कहीं तो ये दिल कभी मिल नहीं पाते, कहीं पे निकल आए जन्मों के नाते। कहीं तो ये दिल कभी मिल नहीं पाते, कहीं पे निकल आए जन्मों के नाते। है मीठी उलझन बैरी अपना मन, अपना ही होके सहे दर्द पर आए, दर्द पर आए। कहीं दूर
जब दिन ढल जाए सांझ की दुल्हन बदन चुराए चुपके से आए। আমার এই পুরস্কার আমি আমার মায়ের হাতে তুলে দিতে চাই। আমার মা শ্রীমতী মালবিকা বন্দ্যোপাধ্যায় এখানেই আছেন। আমি মায়ের কাছে অনুরোধ করব, মা যদি একবার দয়া করে স্টেজে আসতে পারেন তাহলে এই পুরস্কার আমি তার হাতে তুলে দিতে পারি। নদী